আসসালামু আলাইকুম। সামিয়াস ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে 2023 সালের মেমোরি পার্ট 3 নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আপনাদের সাথে শেয়ার করব পেনিসুলার কিছু অংশ। আগের ব্লগে আমি মেনশন করেছিলাম আমার কাজিন এসেছে, যে কিনা এবার প্রথম চিটাগাংয়ে এসেছে, তাই তাকে নিয়ে কিছু ঘোরাফেরা এবং কিছু স্মৃতি সংরক্ষণ করা। আজ তারই কিছু অংশ শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে আপনাদের সবার কাছে। চিটাগাংয়ে যারা আছেন তারা সবাই পেনিসুলার ওজোন লঞ্চ সম্পর্কে জানেন নিশ্চয়ই, তাই আমি আর কিছু বলছি না। আমি শুধু বলবো এই জায়গাটি আমার অনেক পছন্দের, কারণ এর পরিবেশ। সেদিন যখন আমরা গিয়েছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, পুরো চিটাগাং শহর একসাথেই দেখা যায় এখান থেকে, এবং বৃষ্টির এই সময়টি এত সুন্দরভাবে ফুটে উঠেছে, আমি জানি না আমি কতটুকু ধারণ করতে পেরেছি, কিন্তু আসলেই সেদিন পরিবেশটি খুবই সুন্দর লেগেছিল। আমরা সন্ধ্যার আগেই গিয়েছিলাম, তাই সন্ধ্যা এবং রাতের ভিউটি একসাথেই পেয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন পুরো চিটাগাং শহর কত সুন্দর আলোয় আলোকিত, এবং বৃষ্টি হচ্ছে ঝিরঝিরে। ইটস ডিসেম্বর রেইন। শীতকালের বৃষ্টিগুলো আশ্চর্য সুন্দর হয়। সেদিন আসলে খুব ভালো লাগছিল এই পুরো পরিবেশটি, এবং তার সাথে এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স এত সুন্দর, আপনারা গেলেই বুঝতে পারবেন। আমরা লাকিলি এরকম সুন্দর একটি সময় পার করতে পেরেছি। এরই ভিতর আমাদের অর্ডারকৃত ফুডগুলো চলে এসেছে। ড্রিঙ্কসগুলো না বললেই নয়, খুবই সুদিং ছিল। আমরা অনেক মজা করেছি এবং প্রত্যেকটি ফুড আমাদের খুবই ভালো লেগেছে। বৃষ্টি বেড়ে যাওয়ার কারণে সবগুলো ফুডের ছবি আসলে তোলা হয়নি, যা ধারণ করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। বৃষ্টি আমার অনেক পছন্দের, তাই যখনই বৃষ্টি হোক না কেন সেই দিনটি আমার জন্য স্পেশাল। অনেকটা সময় এখানে আমরা উপভোগ করেছি এই সুন্দর বৃষ্টির একটি সুন্দর সন্ধ্যা, চারপাশে এই সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্যগুলো আমাদের অনেক ভালো লেগেছে। আরও একটি স্মৃতি জড়িত হয়েছে আমাদের স্মৃতির পাতায়। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।